আসসালামু আলাইকুম। রান্না বাড়া শেষ, এবার খাওয়ার পালা। দেখবেন কি রান্না করছি। ওয়েট, এই 6টা চুলায় রান্না করছি। এই 6টা চুলায় এখানে এই 6টা চুলায় রান্না করছি। এই যে রান্না করছি শুধু শুধু ভাত আর হলো তরকারি। ঠিক আছে, ভাত আর তরকারি 6টা চুলায় রান্না করছি। আচ্ছা, এবার খাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।